আসসালামু আলাইকুম, আমি আছি মাহমুদুল হাসান। আজকে আপনাদেরকে আরএফএল ভিশনের সকল কেটলির কালেকশনগুলো দেখাবো। কোনটার কত প্রাইস, কোনটার কি ফ্যাসিলিটি কোম্পানি থেকে পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার ফ্যামিলির জন্য কোনটা বেটার হবে। অনেক সময় দেখা যায় যে সকল কালেকশন কিন্তু একটা শপে পাওয়া যায় না, প্লাস হচ্ছে আপনার জন্য কোনটা বেটার হবে ঘুরে ঘুরে দেখাটাও অসম্ভব হয়ে যায়। তো একটা ভিডিওর মধ্যে যদি আপনি সকল কেটলি সম্পর্কে ধারণা নিতে পারেন, তাহলে আপনার ফ্যামিলির জন্য কোনটা যথেষ্ট হবে, কোনটা বেটার হবে, তাহলে কিন্তু আপনি এই ভিডিও থেকে বুঝতে পারবেন। এই জন্যই সকল কেটলির কালেকশন রেখেছি, প্লাস হচ্ছে আজকের ভিডিওতে সকল কেটলিগুলাই আপনার প্রাইস প্লাস কোনটার কি ফ্যাসিলিটি থাকছে দেখিয়ে দিব। তো কথা না বাড়িয়ে শুরু করা যায়। প্রথমে যে কেটলিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল লেয়ারের। এটা ডাবল লেয়ারের, ভিতরে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, অর্থাৎ 1 বছরের ওয়ারেন্টি আপনি পেয়ে যাচ্ছেন স্পেয়ার পার্টসের। ভিতরে স্টেনলেস স্টিল, বাইরে কিন্তু প্লাস্টিক। এইটা বলা যায় যে সব থেকে সেফটির যে কেটলিগুলো আছে সেগুলো দেখবেন যে বাইরে প্লাস্টিক এবং ভিতরে স্টেনলেস স্টিল। আপনারা হচ্ছে একদম নিরাপদে পানি গরম করতে পারবেন। আর অবশ্যই কেটলিতে পানি গরম করার সময় ম্যাক্সিমাম দেখতে পাচ্ছেন এই ম্যাক্সিমাম পর্যন্ত পানি রাখবেন। তো এইটা কিন্তু থার্মোস্ট্যাট দেওয়া আছে, অর্থাৎ অটো ট্রিপ করে আপনার কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। আর আরএফএল ভিশনের প্রতিটা কেটলিরই কিন্তু এইখানে সেফটি থাকে আরো দুইটা, অর্থাৎ একটি সেফটিতে কাজ না করলেও দ্বিতীয় সেফটিতে কিন্তু অবশ্যই কাজ করে। শুধুমাত্র আরএফএল ভিশনের কেটলিগুলাই আপনি যখন লাইনে দিবেন এমন হয় যে পানি নাই, পানি না থাকলেও কিন্তু এটা গরম হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই সিকিউরিটি কিন্তু আপনাকে দিচ্ছে। এই যে 1 লিটারেরটা আপনাদেরকে দেখিয়েছি, এটার বর্তমান প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকাতে। 1 বছরের ওয়ারেন্টি কিন্তু এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। আরএফএল ভিশনের যে কোনো আউটলেট থেকে এই 1 লিটারের কেটলিটা ডাবল লেয়ারের আপনারা নিয়ে নিতে পারবেন। তো দ্বিতীয় যে কেটলিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল লেয়ারের, বাইরে স্টেনলেস স্টিল দেখতে পাচ্ছেন, কিন্তু ভিতরে কিন্তু আরেকটা স্টেনলেস স্টিল আছে। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1.8 লিটারের। এটা পেয়ে যাচ্ছেন 1320 টাকাতে। 1320 টাকা এটার বর্তমান প্রাইস। আর দেখতে পাচ্ছেন প্রতিটারই কিন্তু ইন্ডিকেটর যে বাল্বটা আছে এটা কিন্তু দেওয়া আছে। যখন লাইন দিবেন এটা কিন্তু জ্বলতে থাকবে, আর যখন পানি গরম হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর আলোটা কিন্তু নিভে যাবে প্রতিটার ক্ষেত্রে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1350 টাকা এটার এমআরপি। এটা কিন্তু 2 লিটার ক্যাপাসিটি, অর্থাৎ অনেক পানি এটাতে আপনি দিতে পারবেন। আর এটা কিন্তু বিভিন্ন কালারের হয়। আপনি এইটারই কিন্তু মেরুন কালার দেখতে পাচ্ছেন, এটার আর একটা আছে ব্লু কালার অথবা মেরুন কালার, দুইটা যে কোনোটা নিতে পারবেন। এটা কিন্তু 2 লিটারের, 1350 টাকা এটার এমআরপি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 লিটারের, সেম থার্মোস্ট্যাট দেওয়া আছে, প্লাস হচ্ছে সকল ফাংশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এইটারও কিন্তু সব সেফটি আপনি পেয়ে যাচ্ছেন। তো এইটার প্রাইস পড়বে 1000 টাকা। 1000 টাকাতে কিন্তু এই স্টেনলেস স্টিলের এই কেটলিটা আপনি নিয়ে নিতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভালো একটা কেটলি। এটা হচ্ছে 1.8 লিটার, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ম্যাক্সিমাম 1.8 লিটার। এইটাতে কিন্তু চতুর্দিকে ব্লু একটি এলইডি লাইট সবসময় জ্বলতে থাকে, যতক্ষণ পর্যন্ত লাইন থাকে এটা কিন্তু জ্বলতে থাকে, খুবই সুন্দর দেখায়। প্লাস হচ্ছে এটাতেও থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়েছে, আর এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস ব্যবহার করা, চার জাতীয় একটা টেম্পার্ড গ্লাস। 500 ফারেনহাইট পর্যন্ত এটা তাপমাত্রা নিতে সক্ষম, কোনো সমস্যাই হবে না। এটা কিন্তু লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন। 1550 টাকাতে আপনারা এটা পারচেস করতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমার্শিয়াল ভাবে ব্যবহার করা হয়, 5 লিটার ক্যাপাসিটির। যারা কিনা চাচ্ছেন অনেক পানি গরম করতে, এটা কিন্তু একবারে আপনারা পানি গরম করতে পারবেন 5 লিটার পর্যন্ত। স্টেনলেস স্টিলের উপর ক্রোমিয়ামের কোটিং দেওয়া থাকে, আর খুব দ্রুত পানিটা গরম হয় যেমন, প্লাস হচ্ছে এটা মরিচা ধরার সম্ভাবনা একদমই থাকে না। তো এইটা আপনারা 2550 টাকাতে নিয়ে নিতে পারবেন। 5 লিটার ক্যাপাসিটির এই কেটলিটার প্রাইস 2550 টাকা। এটাও কিন্তু অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে। অটো থার্মোস্ট্যাটের মাধ্যমে কিন্তু এটা অফ হয়ে যায়। আপনার পানি গরম হলো কিনা এ নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, যদি লক্ষ্য দেন, ভিতরে স্টেনলেস স্টিল, বাহিরে কিন্তু প্লাস্টিক, ডাবল লেয়ারের। তো ডাবল লেয়ারের কেটলিটা হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটি, সেম ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন। আর এইটাতে কিন্তু ট্রিপল সেফটি যে থাকে এটাতে কিন্তু থাকছে। একটা কেটলি কেনার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে সেফটিটা আপনাকে দিচ্ছে কিনা, এটা সিকিউরিটি আছে কিনা। তো এটা কিন্তু 100% পাচ্ছেন। এটা আপনারা 1550 টাকাতে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1.7 লিটার ক্যাপাসিটি, সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিকের। এটাও কিন্তু থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়েছে, পানি গরম হওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এইটার বর্তমান প্রাইস 1050 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ডাবল লেয়ারের আর অনেক বড় সড়ো একটি কেটলি, 2.3 লিটার ক্যাপাসিটির একটি কেটলি। এটাও থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়েছে সুইচে, অর্থাৎ পানি গরম হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, প্লাস হচ্ছে ইন্ডিকেটর দেওয়া আছে। এটা আপনারা পাচ্ছেন 1550 টাকাতে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মজার একটা কেটলি, সেটি হচ্ছে থার্মোস্ট্যাট
থার্মোস্ট্যাট দেওয়া আছে, পানি গরম করবে, প্লাস এটা কিন্তু ফ্লাক্সের কাজ করবে। একের মধ্যে আপনারা দুইটা কাজ করতে পারবেন, যেমন আপনি পানি গরম করতে পারবেন, প্লাস হচ্ছে এই গরম পানিটা লং টাইম থাকবে, অর্থাৎ পুনরায় আবার গরম করার প্রয়োজন পড়ছে না। আপনি পানি গরম করবেন, কেটলির কাজ করবে, টেবিলের উপর রেখে দিতে পারবেন, পানিটা কিন্তু এই গরম অবস্থায় থাকবে। অর্থাৎ সারা রাত বারবার আপনার বিছানা থেকে উঠে আপনার পানি গরম করতে হবে, এই ঝামেলাটা থাকছে না। এটা কিন্তু আপনি ফ্লাক্সের কাজও নিতে পারছেন, প্লাস হচ্ছে কেটলির কাজও নিতে পারছেন। এটা প্রাইস পড়বে 1750 টাকা। 1750 টাকাতে এটা পারচেস করতে পারবেন। তো যারা কিনা চাচ্ছিলেন যে ভিশনের কেটলিগুলো দেখতে, RFL ভিশনের কেটলিগুলো দেখতে প্লাস পারচেস করতে, আমি কিন্তু সকল কেটলির প্রাইস প্লাস কোনটার কি ফ্যাসিলিটি থাকছে এগুলো কিন্তু বলে দিয়েছি। এছাড়াও ভিডিও দেখতে পারেন ওয়াটার হিটার কেনার পূর্বে কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, কোন বিষয়গুলো বিবেচনা করে দেন হচ্ছে ওয়াটার হিটার কিনতে হবে, এই ভিডিও কিন্তু দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।